দেখলাম 3D কিভাবে পাখি আঁকতে হয়। এবার আমরা দেখব, আমরা এবার কি দেখব? চলো আমার মাম্মাকে জিজ্ঞেস করি। গত পর্বে তোমরা দেখেছো কিভাবে 3D পাখি আঁকতে হয় এবং কিভাবে অয়েল প্যাস্টেলে কালার করতে হয়। এই পর্বে আমরা 3D আরও একটি পাখি আঁকবো এবং ভিন্ন একটি ভঙ্গিতে। এটা আমরা স্কেচ করব। যারা তোমরা স্কেচ করতে পছন্দ করো তারা এই পর্বটি দেখে ভীষণ মজা পাবে। স্কেচ করার জন্য লাগবে কার্ট্রিজ পেপার, ইরেজার এবং 3 ধরনের পেন্সিল, 2B, 4B, 6B।
আমার কাছে এটা অনেক অনেক সুপার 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 বাবা সুপার থামো থামো, আমি বুঝতে পেরেছি বাবা, আমি বুঝতে পেরেছি। থামো থামো। সুপার ডুপার সুন্দর লেগেছে। হাজুয়া তোমার কাছে? আমার কাছে সুপার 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 থাম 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 বাবা, আমি বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি। থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ, তোমাদের দুজনকে অনেক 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 ধন্যবাদ।